বন্ধুরা, এই তোতা পাখি আনন্দের সাথে ট্রেনে চড়ে এবং একটি সিটে গিয়ে বসে। হঠাৎ এক ব্যক্তি আসে এবং ট্রেনের ভেতরে একটি ব্যাগ রেখে ট্রেন থেকে লাফিয়ে নেমে যায়। ব্যাগ থেকে টিকটিক শব্দ আসতে শুরু করে। সবাই ভয় পেয়ে যায়, শিশুরা কাঁদতে শুরু করে। ঠিক তখনই তোতা সাহস করে ব্যাগটির কাছে যায়। ব্যাগের ভেতরে একটি টাইম বোমা থাকে। তোতা দ্রুত ব্যাগটি তুলে নেয় এবং সেটিকে ট্রেনের বাইরে ফেলে দেয় এবং বাইরে প্রচণ্ড বিস্ফোরণ হয় এবং সকলের প্রাণ বেঁচে যায়। সকলেই তোতা পাখিকে ধন্যবাদ জানায়, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না।